পাইপিংয়ের যে কন্ডিশন, ভাই বলেছিল যে এটা চললে নাকি প্রচুর শব্দ হয়, তো আসার পর আমরাও চেক করে দেখতে পাই প্রচুর শব্দ হয় এটা থেকে। ফাইনালি এটার যে সমস্যাটা হয় এটার হলো কম্প্রেসরের এখানে রাবারের যে আমরা বুশ ইউজ করি ওই বুশগুলো ড্যামেজ হয়ে যাওয়ার কারণে এটা যখন চলে প্রচুর কম্পন হয় আর এতে করে শব্দ হয়। ভাইয়া কুমিল্লাতে থাকেন, শহরে থাকেন, এখানে গ্রামের বাড়িতে তেমন একটা থাকা হয় না। তো যারা আমরা গ্রামে কম থাকি, শহরে বেশিরভাগ থাকা হয়, গ্রামের জন্য যদি আমরা এসি নেই আমাদের জন্য বেস্ট অপশন হলো নন ইনভার্টার এসি, যেহেতু কম ইউজ হবে আর লম্বা সময় ইউজ করার জন্য পারফেক্ট হলো ইনভার্টার। এ হলো কম্প্রেসর। মূলত সমস্যাটা হয়েছিল এখানে রাবারের যে বুশ, কম্প্রেসরের যে 3টা বুশ থাকে 3টা একবারে ড্যামেজ হয়ে গিয়েছে। এই ড্যামেজ হয়ে যাওয়ার কারণে মূলত এটা ঝাঁকুনি দিয়ে শব্দটা সৃষ্টি করত। রাবারের বুশ ম্যানেজ করে কাজটা মডিফাই করে দেই, ভাইয়া তো পুরাই খুশি। সাউন্ড যেটা প্রায় 80%-এর মতো কমে গিয়েছে, এখন নর্মাল যে শব্দ সেটাই। ভাইয়া অনেক হ্যাপি। তো আসলে এটার রাবারের বুশগুলো ড্যামেজ হয়ে যাওয়ার কারণে মূলত প্রচুর শব্দ হতো যখন এটা চলতো। তো এটা আমরা পরবর্তীতে শীতের সময় এসে এটা এখান থেকে খুলে ওয়ালে দিয়ে দিব আর সুন্দর করে সার্ভিসিং করে দেব। রাবারের নিচে যে বুশগুলো ছিল এগুলো ড্যামেজ হয়ে যাওয়ার কারণে কম্প্রেসরটা বডির সাথে মিশে প্রচুর বাজে শব্দ করতো। তো নিচে রাবারের প্যাড দিয়ে সাপোর্ট দিয়ে দেয়, ফার্স্ট ক্লাস হচ্ছে, কাজ করছে, শব্দ হচ্ছে অনেকাংশ হচ্ছে কমিট। গ্যাস যে প্রেশার সেটা ভাই আমাদেরকে চেক করে দেওয়ার জন্য বলেছেন, তো সেটা আমরা আবার রান করে নিব। কেসিং যেগুলো খুলেছে সুন্দর করে রিঅ্যাসেম্বলি করে নিয়েছি। 1 নাম্বার গ্যাস রানিং যে প্রেশার ফুল পারফেক্ট দেখাচ্ছে।